আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। সো আমেরিকার পার্কের নানা কিছু আপনাদেরকে দেখিয়েছি। পার্কের মাঝেই বাচ্চাদের জন্য ওরা যে স্পেশাল আর কি বিনোদন রাখতে পারে, বিশেষ করে মিউজিয়ামের মতো, যে বাচ্চারা যেন এখানে এসে বিভিন্ন প্রাণী সম্পর্কে এবং নেচারের যে আমাদের একটা পার্ট ওরা এদের সম্পর্কে যেন জানতে পারে, সেই জন্য কি ব্যবস্থা করে রেখেছে সেটা আমি শেয়ার করব এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমেরিকায় প্রতিটা এলাকায় গেলেই দেখতে পাবেন এরকমভাবে ওরা বন সংরক্ষণ করে রেখেছে। এই জায়গাটায় দেখুন, এখানে প্রায় 927 একর জায়গা ওরা এটাকে প্রিজার্ভ করে রেখেছে। এখানে 125 একরের মতো জায়গা আছে যেটা পার্ক, অর্থাৎ ফুটবল খেলার জায়গা আছে, বেসবল খেলার জায়গা আছে, বাস্কেটবল খেলার জায়গা আছে। এই জায়গাটায় ম্যাপ এবং ইনফরমেশনগুলো দেয়া, যেহেতু এখানে নানা রকমের অ্যাক্টিভিটিস হয়, ওদের প্রতিটা মাসেই একটা শিডিউল থাকে যে এই মাসে কি কি হবে, এবং সেটা এরকমভাবে নোটিশ বোর্ডে যেরকম দেয়া থাকে আবার ওদের ওয়েবসাইটেও ওরা দিয়ে রাখে। সো মানুষজন যারা রেগুলার এই পার্কে আসে বা পার্কের সাথে যারা সংশ্লিষ্ট, তারা জানে যে কখন কি হবে। আর এখানে অনেকগুলো পিকনিক শেল্টার আছে, পিকনিক করা যায়, লেক আছে, ফিশিং করা যায়। সেটা আমি আমার অন্যান্য ভিডিওতে দেখিয়েছি। আজকের ভিডিওতে শুধু ওদের যে এখানে মিউজিয়ামের মতো, বা কি বলবো, যে আমরা যে চিড়িয়াখানায় যাই, চিড়িয়াখানায় যেরকম প্রাণী দেখতে পাই, ঠিক এরকম একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করেছে বাচ্চাদের জন্য পার্কের একদম কর্নারে। সেটা আমি এই ভিডিওতে দেখাচ্ছি। কারণ অনেক সময় হয় কি যে বাইরে রৌদ্রে বা প্রচুর গরমের সময় দেখা যায় যে বাইরে বেশিক্ষণ থাকা যায় না, তখন আমি এই জায়গাটায় বাচ্চাকে নিয়ে আসি, যে বাচ্চা এখানে খেলা করে আর সুন্দর একটা এনভায়রনমেন্ট। সেটাই আমি আপনাদেরকে দেখাবো, আপনাদের খুবই ভালো লাগবে। এরা আবার স্পেসিফিক কি কি কাজ করে বা কি কি ওদের প্রোগ্রাম থাকে সেটার বিজ্ঞাপন এখানে দেয়া। যেমন আমি দেখলাম যে হামিং বার্ডের একটা উইক হবে, অর্থাৎ হামিং বার্ড সম্পর্কে মানুষকে জানাবে। বাচ্চারা এখানে আসবে, এখানে অডিটোরিয়াম আছে, এখানে ওদেরকে এই সম্পর্কে জানানো হবে। আর এটা দেখুন লাইব্রেরির মতো, এখানে বই থাকে, কেউ চাইলে এখান থেকে বই সে নিতে পারবে বা বই এখানে দিতে পারবে, বা পার্কে বসার জায়গা আছে, সেখানে বসে সে পড়তে পারবে। সো সেই এনভায়রনমেন্টটা দেখুন বাইরে করা। আর এটা সপ্তাহে 7 দিনই খোলা থাকে, শনিবার দিনও খোলা থাকে, আবার রবিবার দিন শুধু বিকেলবেলা খোলা থাকে, অর্থাৎ ছুটির দিনেও যে কেউ এখানে আসতে পারে। আমরা এখন গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি, আর প্রবেশ মুখেই দেখুন লিফলেটগুলা দেয়া। এখানেও আবার ওদের প্রোগ্রামের লিফলেটগুলা ভিতরে দেয়া। আর এখানে অনেকগুলা পণ্য ওরা বিক্রি করছে, কেউ যদি এখান থেকে কিনতে চায়, যে টি শার্ট এখানে আছে, বা ম্যাগনেট আছে, বা কি রিং, সেই জিনিসগুলা কেউ যদি এখান থেকে শপিং করতে চায় বা একটা সুভেনির সে সাথে করে নিয়ে যেতে চায় তার বাসায় সাজিয়ে রাখার জন্য, এখান থেকে সে নিতে পারবে। এবং প্রতিটা জিনিসেই একটা ন্যাচারাল ফ্লেভার। টি শার্টগুলো দেখুন, টি শার্টগুলোতে ডিজাইনে হয় কোনো একটা বি বা কোনো একটা সাপ, ওইগুলো আঁকা, অর্থাৎ ন্যাচারাল। এবং যেই জিনিসগুলো ওরা বিক্রি করছে বা যেই ম্যাগনেটগুলো বিক্রি করছে দেখুন সবগুলাই ন্যাচারাল, যেমন বাটারফ্লাই বা এখানে টার্টল, ঠিক এই জিনিসগুলো দিয়ে, অর্থাৎ প্রতিটা জিনিসের মধ্যেই একটা ন্যাচারাল একটা ফ্লেভার, সেই জিনিসটা এখানে আছে। তারপর নানা রকমের বই আছে, বাচ্চারা অনেক সময় বই নিয়ে যায় প্রাণী সম্পর্কে পড়ার জন্য, সেটা এখানে আছে। মনে হচ্ছে যেন একটা মিনি চিড়িয়াখানা, ঠিক এরকম একটা এনভায়রনমেন্ট এই জায়গাটায় দেখুন। তারপর বাচ্চাদের ছোটোখাটো যে খেলার বা খেলনা জিনিসগুলা, সেই জিনিসগুলোও এখানে ওরা বিক্রি করছে। আর এমনভাবে সাজানো এটা যে আপনি আশেপাশে যেদিকেই তাকাবেন খুব সুন্দর করে সাজানো। কোথাও হয়তো বাটারফ্লাই ড্র করা, কোথায় হয়তো একটা ফ্রগ ড্র করা, কোথায় হয়তো একটা স্নেক ড্র করা, সেটা খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট।
প্রথমেই অর্থাৎ প্রবেশ মুখেই এই জিনিসগুলো সাজানো, সেটাই আমি আপনাদেরকে আবারও একটু দেখানোর চেষ্টা করছি যে এখানেই প্রবেশ মুখে এই জিনিসগুলো ওরা সুন্দর করে সাজিয়ে রেখেছে এবং এখানে একটা কাউন্টার আছে, চাইলে যে কেউ এই কাউন্টার থেকে সেটা কিনতে পারবে। তারপর আমরা যদি একটু ভিতরে যাই, দেখুন বামে হচ্ছে একটা মাইক্রোস্কোপ, অর্থাৎ বাচ্চারা মনে হবে একটা সায়েন্টিস্ট বা বিজ্ঞানী একটা ফিল আসবে সে যদি এই মাইক্রোস্কোপ দিয়ে জিনিসগুলোকে দেখে। তারপর দেখুন একটা গাছ, অর্থাৎ গাছটাকে ভিতরে রেখেই ওরা এমনভাবে তৈরি করেছে মনে হচ্ছে যে একটা ট্রি হাউস, বাচ্চারা এসে এখানে খেলছে। আর এই জায়গাটায় বসার খুব সুন্দর ব্যবস্থা এবং দেখুন রোলিং চেয়ারগুলো ওরা দিয়ে রেখেছে। আর সামনে হচ্ছে যে পাখিদের জন্য ওখানে খাবার দেয়া এবং পানি দেয়া, ফলে প্রচুর পাখি আসছে যাচ্ছে, সেই ভিউটা এখান থেকে বসে দেখা যায়। অর্থাৎ বাইরের ভিউ, আপনাকে বাইরে যাওয়া লাগবে না, ভিতরে শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে বসে আপনি ন্যাচারাল এনভায়রনমেন্টটা দেখবেন। আর এর স্পেশাল আকর্ষণ হচ্ছে এখানে হামিং বার্ড, যেই পাখিটা পৃথিবীর সবচেয়ে ছোট পাখি, সেটা এখানে আসে, তার জন্য খাবার দেয়া এবং সেটা এখান থেকে বসে দেখা যায়। আমি এখানেই প্রথম হামিং বার্ড দেখেছি। দেখুন হামিং বার্ড আসছে এবং উড়ে উড়ে যাচ্ছে, সেটাও দেখতে খুবই ভালো লাগছে এই জায়গাটায় বসে। বাচ্চাদের নানা রকম খেলনা এখানে আছে, অর্থাৎ শুধুমাত্র যে ওরা জিনিসগুলো দেখবে তা নয়, খেলার নানা কিছু এখানে আছে, ফলে বাচ্চারা এখানে আসলে এনজয় করে। দেখুন আমার বাচ্চা সে খেলা করছে আর আমি এই জায়গাটায় বসে আছি। এইবার আমি আপনাদেরকে এখানে কি কি প্রাণী ওরা রেখেছে বা যেটা ঘুরে ঘুরে দেখা যায় সেই দিকে একটু যাচ্ছি। দেখুন লোকজন এখানে ঘুরে ঘুরে দেখছে বা অনেক বাচ্চারা এসেছে, অর্থাৎ গ্লাসের ভিতরে প্রাণীগুলাকে রেখেছে যেন বাহির থেকে দেখা যায়। ওখানে অনেকগুলো ফিশ আছে, মাছ, বাচ্চারা মাছ দেখতে খুব পছন্দ করে। আমরা অনেক সময় বাসায় অ্যাকুরিয়ামে মাছ রাখি, কারণ সেটা দেখতে কিন্তু ভালো লাগে। দেখুন এই জায়গাটায় ওরা একটা ছোট্ট অ্যাকুরিয়ামের মতো করেছে যেন আমরা বাইরে থেকে বাচ্চারা বা আমরা মাছগুলাকে দেখতে পারি, এনজয় করতে পারি সেটা। এখানে আবার দেখলাম যে সাপ রাখা, দেখুন বিশাল বড় একটা সাপ ভিতরে। প্রতিটা জিনিসেরই আবার বাইরে ডেসক্রিপশন দেয়া আছে যেন বাচ্চারা পড়তে পারে যে এটা কি বা এটা কোন প্রজাতির, সেই বর্ণনাগুলো আবার বাইরে দেয়া। অনেকগুলো টার্টল বা কচ্ছপ দেখতে পেলাম, ওদের জন্য আলাদা সুন্দর জায়গা করে ওখানে সেটা রেখেছে এবং বাইরে বর্ণনা দেয়া আছে এটা কোন প্রজাতির। খুব সুন্দর করে সাজানো, দেখুন এমন একটা এনভায়রনমেন্ট করেছে, একদম ন্যাচারাল এনভায়রনমেন্ট। গাছগুলা ভিতরে আছে বা গাছগুলাকে না কেটে গাছগুলা ভিতরে রেখেই ওরা জায়গাটা এমনভাবে অ্যারেঞ্জ করেছে। বাচ্চারা যেন এখানে বসে খেলতে পারে সেটা যেমন ছিল, সেই সাথে অনেকগুলা বই ছিল যেন তারা প্রাণী বা প্রজাতি এবং ন্যাচারাল যেই এনভায়রনমেন্ট সম্পর্কে যেন তারা পড়তে পারে সেটা এখানে আছে। এমনিতেই বর্ণনাগুলা দেয়া, তারপর এখানে বই আছে এবং মাঝে মধ্যে এখানে স্টাডি হয়, স্টাডি রুমে এই সম্পর্কে আইডিয়া দেয়া হয় এবং অনেক অভিভাবকরা বাচ্চাদেরকে সেই প্রোগ্রামগুলোতে নিয়ে আসে এদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। আমি সময় পেলেই এখানে আসি, বাচ্চা এখানে পড়ালেখা করে বা এই জিনিসগুলা ঘুরে ঘুরে দেখে, আর আমি সামনে চেয়ারে বসে বাইরে যে বার্ডগুলো আসে খাবার খাওয়ার জন্য বা পানি খাওয়ার জন্য সেটা বসে বসে দেখি। যেহেতু সামারে বাইরে প্রচণ্ড গরম আর এই জায়গাটায় আপনি শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে বসে এরকম ন্যাচারাল ভিউ
আপনি দেখবেন মনে হবে যেন আপনি পার্কেই বসে আছেন, সেরকম একটা এনভায়রনমেন্ট কিন্তু পার্কের মাঝখানে ওরা করেছে। তারপর আপনি যখন হেঁটে দেখবেন মনে হবে যে কোনো একটা মিউজিয়ামে আসছেন বা কোনো একটা সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট করছেন। সো সব ধরনের একটা আমেজ কিন্তু ওখানে তৈরি করে রেখেছে, বা ছোটো একটা মাইক্রোস্কোপ রাখা, মানে বাচ্চারা ভবিষ্যতে যদি এই সম্পর্কে স্টাডি করতে চায় বা ওরা যদি গবেষক হতে চায় বা জিওলজি বা এই অ্যানিম্যাল সায়েন্স এই নিয়ে পড়তে চায়, তারা কিন্তু এই জায়গাটা থেকে ইন্সপায়ার্ড হবে। অর্থাৎ প্রকৃতি নিয়ে গবেষণা করতে ভবিষ্যতে তারা উদ্বুদ্ধ হবে, সেই লক্ষ্যেই কিন্তু এটা তৈরি করা। এবং অনেককেই আমি দেখি যে বাচ্চাদেরকে নিয়ে আসে এবং বাচ্চারা ঘুরে ঘুরে দেখে। উন্নত দেশগুলো ওদের এলাকায় কি কি প্রাণী আছে, বন্যপ্রাণী আছে, সেটার উপরেই কিন্তু তারা এরকমভাবে একটা জাদুঘর বা মিউজিয়াম বা জোর মতো করে রাখে, যেন বাচ্চারা এসে দেখতে পারে যে তার এলাকায় কি কি আছে। যেমন এখানে দেখুন, এই পার্কে কি কি অ্যানিমেল আছে, বা এই পার্কে কি কি প্রাণী দেখা যাবে, বা এই পার্কে কি কি ধরনের গাছ আছে, কাঠ কোন কোন ধরনের কাঠ এখানে আছে, তারা কিন্তু এই বর্ণনাটা এখানে দিয়েছে। অর্থাৎ কেউ যদি এই জায়গাটায় আসে, সে ওভারঅল এই পার্কের একটা এনভায়রনমেন্টে যে কি কি আছে তার একটা ধারণা কিন্তু সে এখান থেকে পেয়ে যাবে। আমেরিকার এরকম মিউজিয়াম বা ছোট ছোট চিড়িয়াখানায় গেলে আমি আরেকটা জিনিস দেখি, সেটা হচ্ছে যে এখানে কিছু প্রশ্ন তৈরি করা থাকে, তারপর বাচ্চাদেরকে এটা দিয়ে দেওয়া হয়, বাচ্চারা ঘুরে ঘুরে সেই প্রশ্নের উত্তরগুলো তারা বের করে। অর্থাৎ প্রশ্নের উত্তরগুলো দিতে হলে তাকে প্রতিটা জিনিস দেখতে হবে, দেখে উত্তরটা দিতে হবে। তারপর তাদেরকে যখন এটা ফেরত দেওয়া হয়, অর্থাৎ কেউ যদি সবগুলো প্রশ্নের উত্তর সঠিকভাবে দিয়ে তাদেরকে জমা দিতে পারে, তখন তারা গিফট দেয়, তারা অনেককে সার্টিফিকেট দেয়। সো এই জিনিসটা কিন্তু ইন্টারেস্টিং। অর্থাৎ বাচ্চাদেরকে তারা শিখতে উদ্বুদ্ধ করে, যেহেতু বাচ্চা গিফট পাবে বা কোনো একটা প্রাইজ বা সার্টিফিকেটের আশায়, তখন সেই প্রশ্নের উত্তরগুলা দেওয়ার জন্য প্রতিটা জিনিস ভালো করে দেখে তারা উত্তরগুলা নিয়ে কাউন্টারে জমা দেয়, তারপর তারা গিফট পায়। সো এই আইডিয়াটা আমার কাছে চমৎকার লেগেছে, এবং প্রায় দেখি যে বাচ্চারা এসে এই জিনিসগুলা খুব মনোযোগ দিয়ে দেখছে, তারপর তারা প্রশ্নের উত্তরগুলা ফিল আপ করছে। ভেতরের অনেক বর্ণনা দিলাম, এবার চলুন যাই একটু বাইরে যাই, বাইরের এনভায়রনমেন্টটা একটু দেখাই। এরকম এনভায়রনমেন্ট জাপানে গেলে আপনি দেখতে পাবেন। জাপানিরা এরকমভাবে পানি যাওয়ার রাস্তায় ওরা পাথর দিয়ে রাখে, ফলে পানিটা ক্লিন হয়ে যায় এবং পানির সেই শব্দটা খুবই ভালো লাগে। এরা এরকম একটা এনভায়রনমেন্ট বা ছোট্ট একটা ঝর্ণার মতো এখানে করেছে। আর এর আশেপাশেই পাখিদের জন্য প্রচুর খাবার রাখা এখানে, ফলে পাখিরা এখানে আসে খাবার খাওয়ার জন্য বা পানি খাওয়ার জন্য। আর ভিতরে বসে গ্লাসের ভিতর থেকে সেটা দেখা যায়। আর আমরা যখন বাইরে আসলাম, অর্থাৎ আমাদেরকে দেখে পাখিগুলো দূরে সরে গেল, কিন্তু আমরা যখন ভিতরে বসে থাকি, অর্থাৎ গ্লাসের ভিতর থেকে ওদেরকে খুব সুন্দরভাবে ওদেরকে দেখা যায়, তখন ওরা নির্ভয়ে এখানে আসে। দেখুন, খুব সুন্দর একটা ছায়াঘেরা পরিবেশ, পাখি ডাকা পরিবেশ। ওরা এই ভবনটির চারপাশেই খাবার দিয়ে রেখেছে পাখির জন্য।
এবং আমি সামনেও অনেকগুলা জায়গাতে দেখলাম যে পাখির জন্য প্রচুর খাবার এখানে দেয়া। আমেরিকানরা প্রচুর হাঁটে, তাই পার্কের মাঝখানে এরকম আপনার হাঁটার রাস্তা থাকে। ওরা ছুটির দিনে বা বিকেলবেলা এই ট্রেলগুলোতে এসে হাঁটাহাঁটি করে। সো বনের মাঝ দিয়ে হাঁটতে কিন্তু ভালোই লাগে। আর প্রচণ্ড গরম থাকা সত্ত্বেও যেহেতু ছায়াঘেরা পরিবেশ, একদম ছায়াঘেরা পাখি ডাকা পরিবেশ যাকে বলে, এর মধ্য দিয়ে ওরা হেঁটে বেড়ায়। নিয়ম হচ্ছে যে প্রতিদিন আপনাকে 4000 কদম হাঁটতে হবে, এটা হচ্ছে নিয়ম। সো যারা সচেতন আমেরিকান তারা সেটা পূর্ণ করে। সো এরকমভাবে আপনি অনেক দূর পর্যন্ত হাঁটার রাস্তা, অর্থাৎ চারপাশে ঘুরে আবার পার্কিংয়ে চলে আসতে পারবেন। ওরা নেচার সেন্টারটা করেছে একেবারে পার্কের শেষ প্রান্তে। এই জায়গাটায় ওরা পাখিদের জন্য নানাবিধ খাবার পানি যেরকম রেখে দিয়েছে, আর বাচ্চারা এসে যেন এই সম্পর্কে জানতে পারে সেটা। আর এখানে রুটিন অনুযায়ী প্রতি মাসে ক্লাস হয়, সেই ক্লাসগুলোতে ফ্রি বাচ্চারা জয়েন করতে পারে। আর এই জায়গাটায় দেখুন, একটু নেচারের মাঝখানে যেন বাচ্চারা খেলা করতে পারে বা বসে পিকনিক করতে পারে সেই ব্যবস্থাটা করেছে। অনেক আমেরিকান এখানে তাদের বাচ্চাদেরকে নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। শুধু যে দিনের বেলায় এখানে এসে সৌন্দর্য বা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা যায় সেটা না, মাঝে মধ্যে ওরা রাত্রেও এখানে ক্যাম্প করে, বা যখন পূর্ণিমা থাকে তখন চাঁদ দেখার ব্যবস্থা ওরা করে থাকে। আর এর একপাশে লেক আছে, সেখানে ফিশিংয়ের ব্যবস্থা ওরা করে। সব মিলিয়ে নানা রকম অ্যাক্টিভিটিস এখানে চলে। দেখুন এখানে অনেকগুলা বসার জায়গা। সো এই বসার জায়গাগুলোতে লোকজন এসে বসে পিকনিক করতে পারে। অনেকের বনের মাঝখানে বাড়ি পছন্দ, বা গাছের মাঝখানে বাড়িতে বসে থাকতে মানুষের ভালো লাগে। এই জায়গাটায় দেখুন ঠিক এরকমই মনে হচ্ছে যেন গাছের মধ্যে বাড়ি তৈরি করা। সো লোকজন যেন এসে এনজয় করতে পারে সেই ব্যবস্থাটা ওরা এখানে করে রেখেছে। দেখুন, তারপর এখানে একটা সাসপেনশন ব্রিজ বা ঝুলন্ত ব্রিজ আছে, যেটা দিয়ে ওই পারে যাওয়া যায়। ওয়াও, বিউটিফুল। এখান দিয়ে যদি আমরা যাই, তারপর অপর পাশ দিয়ে আবার নেমে যাওয়ার রাস্তা আছে। গাছগুলাকে মাঝখানে রেখে ওরা এই জায়গাটা তৈরি করেছে। আবার এই পাশে আরেকটা রাস্তা। আর এই পাশে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা। দেখুন বাচ্চারা এখানে খেলা করছে। এরকম অনেকগুলা খেলার জায়গা আছে এই পার্কে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আমি যদি এই পাশ থেকে আপনাদেরকে দেখাই, জায়গাটা দেখুন পুরোপুরি বনের মাঝখানে। বাম পাশে হচ্ছে পিকনিক করার জায়গা বা বাচ্চাদের খেলার জায়গা, আর ডান পাশে হচ্ছে ওই নেচার রিজার্ভ। রৌদ্রোজ্জ্বল দিন, কিন্তু এই জায়গাটায় তেমন গরম নেই, যেহেতু প্রচুর গাছ এখানে। আমরা এখন বাসার দিকে যাচ্ছি, আর যাওয়ার সময় আপনাদেরকে আদার্স যেই ফেসিলিটিসগুলো এই পার্কে আছে সেটা একটু দেখাবো। আর আগেই বলেছি যে এটা পার্কের শেষ মাথায়। দেখুন যে কত বড় এরিয়াটা,
আপনি যদি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে চান তাহলে আপনাকে গাড়ি দিয়ে যেতে হবে। আর ভিতরে হাঁটার জন্য ট্রেল আছে বা রাস্তাগুলো আছে। তো লোকজনে এসে কোথাও গাড়ি পার্ক করে তারপর এই বনের ভিতর দিয়ে হেঁটে বেড়ায়, হাঁটার জন্য রাস্তা ওরা তৈরি করে রেখেছে। আর প্রচুর গাছ, যেহেতু ওরা এটা সংরক্ষণ করে রেখেছে, অর্থাৎ ভবিষ্যৎ প্রজন্মের জন্য তারা এই জায়গাটা প্রিজার্ভ করে রেখেছে। আর এগুলো হচ্ছে হাঁটার জায়গা, আপনি মাঝে মধ্যে এরকম ট্রেলগুলো পাবেন। অনেকগুলো ট্রেল আছে এখানে হাঁটার, ফলে আপনি যে কোনো এক জায়গায় পার্ক করেই আপনি হাঁটা শুরু করতে পারবেন। আর ভিতরে ডিরেকশানগুলো দেয়া আছে যে আপনি কোন দিক থেকে কোন দিকে যাবেন, বা অনেকেরই কাছেই ম্যাপটা থাকে, ফলে কারোই কোনো প্রবলেম হয় না। আর অনেকগুলো পিকনিক শেল্টার এখানে আছে, আগেই বলেছি, দেখুন নোটিশে দেওয়া আছে যে লেকটা কোন দিকে, গলফ কোর্সটা কোন দিকে, বা কেউ যদি রেস্টরুমে যেতে চায় সেটা। তারপর অনেকগুলো শেল্টার, কেউ যদি পিকনিক করতে চায় তাহলে সপরিবারে বা বন্ধুবান্ধব সহ এসে ওই শেল্টারে বসে ওরা এখানে পিকনিক করে। এগুলো হচ্ছে পিকনিক শেল্টার, অর্থাৎ আপনি আপনার জন্য ফেসিলিটিস ওরা তৈরি করে রেখেছে, চেয়ার বা বসার জায়গাগুলো এখানে তৈরি করা। ছুটির দিনে প্রায়ই এসে দেখি যে খেলার মাঠগুলোতে লোকজন এখানে খেলাধুলা করে। আপনাদেরকে আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে জাস্ট পার্কের এই এনভায়রনমেন্টটা। আর এগুলো হচ্ছে পিকনিক শেল্টার, দেখতেই পাচ্ছেন যে লোকজন এখানে এসে ছুটির দিনে সময় কাটাচ্ছে। তারপর কুকুরের জন্য আলাদা পার্ক আছে এখানে, ডগ পার্ক, সেটাও এখানে আছে। ফলে এই বিশাল এরিয়া জুড়ে আপনি যদি চান যে আপনি সারাদিন ঘুরে বেড়াবেন, সময় কাটাবেন, সেটা করা সম্ভব। আপনি যদি চান বন্ধুদের নিয়ে এখানে খেলা করবেন, সেটাও সম্ভব। আজ এ পর্যন্তই। আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।